মর্নিং। তো আমি আজ চলে এসেছি রান্নার রেসিপি নিয়ে আস্মিতা ইন্টারেস্টিং ব্লগে। তো দেখো এখানে নিয়েছি ঝুড়ির মধ্যে আলু, আর এই বাটির মধ্যে নিয়েছি পাস্তা, আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এটা আদা রসুন পেস্ট, এটা হচ্ছে জিরে, আর এটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচ দিইনি, গোলমরিচটা বেকার রেখেছি আমি। পাস্তা মশলা, আর নিয়েছি হলুদ, জিরে, ধনে, আর ওইদিকে আছে সাদা তেল, নুন, আর তোমার চিনি, আর হচ্ছে ডিম। তো ভিডিওটা দেখতে থাকো আস্তে আস্তে। তো দেখো এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি জল পাস্তাটা সেদ্ধ করার জন্য। তো দেখতে থাকো। মশলাদার পাস্তা রেডি। তো কেমন লাগলো বলবে আমাকে কমেন্টে।